তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সো আজকে আমি চলে আসলাম। চলো আর দেরি না করে আমরা আমাদের মেন ভিডিওর দিকে চলে যাই। সো এটা আমার আজকের কালেক্টিং বাস্কেট। সো লেটস গো গাইস। তো আমরা আমাদের ফার্স্ট ভিউয়ারটি খুঁজবো। তো আমরা আমাদের ফার্স্ট ভিউয়ারটি দেখতে পাচ্ছি। ওয়াও গাইস, একটা রিভলভার। ওয়াও, খুবই সুন্দর ব্ল্যাক, রেড অ্যান্ড ইয়েলো কালারের রিভলভার। তো চলো এটাকে কালেকশন বাস্কেটে রেখে আমাদের নেক্সট ভিডিওটি দেখে চলে যাই। ওয়াও, সো এটাকে তো আমি খেয়াল করিনি। ওয়াও, একটি মোটর বাইক, স্পোর্টস মোটর বাইক। সো গাইস দেখতে পাচ্ছ ইয়েলো কালারের একটি স্পোর্টস মোটর বাইক। চলো নেক্সট ভিডিওটি আমরা খুঁজে দেখি। ওয়াও, আমাদের ভিডিওগুলো আজকে খুব কাছাকাছি রয়েছে। একটি অ্যানিমাল ট্রাক দেখতে পাচ্ছ, ভিতরে একটি টাইগার রয়েছে। একটি অ্যানিমাল ট্রাক, রেড অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশনে একটি অ্যানিমাল ট্রাক। তো চলো নেক্সট কি রয়েছে দেখি। ওয়াও ওয়াও গাইস, সো গাইস দেখতে পাচ্ছ আমার সামনে একটি এক্সকাভেটর রয়েছে। একটি ট্রাক এক্সকাভেটর ব্লু কালারের। তো চলো এটাকে আমরা বাস্কেটে রেখে আমাদের নেক্সট ভিডিওটির দিকে চলে যাই। গাইস চলো। হো হা, ওয়াও গাইস দেখতে পাচ্ছ একটি ফিউল ক্যারি ট্রাক। ওয়াও, 6 হুইলারের একটি ফিউল ক্যারি ট্রাক, ব্লু, ইয়েলো, অরেঞ্জ কালার কম্বিনেশন একটি ফিউল ক্যারি ট্রাক। গাই চল এটাকে আমাদের বাস্কেটে রেখে আমাদের নেক্সট ভিডিওটি দেখে চলে যাই। সো গাইস চল। সামনে আমরা আমাদের নেক্সট ভিডিওটি দেখতে পাচ্ছি। ওয়াও, ডুয়েল ব্রেকার বাস, খুবই সুন্দর বাসটি, মডেলটি খুবই সুন্দর। 4 হুইলারের একটি ডুয়েল ব্রেকার বাস। চলো নেক্সট ভিডিওটি। ওয়াও, এক সেকেন্ড ব্রো, এক সেকেন্ড, এখানে আরেকটি ভিডিও রয়েছে। তো এটা আমার খেয়াল আসেনি। ওয়াও গাইস, একটি গ্রিন লাইন ট্যুর বাস, 6 হুইলারের একটি গ্রিন লাইন ট্যুর বাস, পিঙ্ক কালারের। লুক এট দিস ব্যাক সাইড। ওয়াও নাইস, মডেলটি খুব সুন্দর। গ্রিন লাইন। টাটা। তো চলো আমাদের নেক্সট ভিডিওটি আমরা খুঁজে দেখি। ওয়াও, সো গাইস দেখতে পাচ্ছ এখানে আরো একটি বাস রয়েছে, একটি Bi10 বাস। ওয়াও, রেড কালারের একটি 6 হুইলারের Bi10 বাস। তো গাইস ব্যাক সাইডে দেখতে পাচ্ছ মোটু পাতলু জন সিঙ্গাম স্যার রয়েছে আমাদের। সো গাইস রেড কালারের একটি Bi10 বাস। তো আজকে আমাদের ভিডিও পর্যন্ত ছিল। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করবা এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। তো বাই বাই।